আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ঝোপঝাড়ের মধ্যে ওয়াও কতগুলো টয় ভেহিকেল এলোমেলো ভাবে পড়ে রয়েছে। এগুলোকে আজকে কালেক্ট করে তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করে দিব। এই দেখো, সর্বপ্রথম নিয়ে নিলাম আমি একটি খালি বাস্কেট। এই বাস্কেটটির মধ্যে আজকে টয় ভেহিকেলসগুলো কালেক্ট করে তারপর রেখে দিব। গাইস দেখো, এখানে পড়ে রয়েছে একটি পুলিশ কার। দেখো, খুবই সুন্দর একটি পুলিশ কার এই মাত্র আমি হাতে তুলে নিলাম। ওয়াও, দেখো গাইস, অসাধারণ একটি পুলিশ কার এই মাত্র আমি হাতে তুলে নিলাম। দেখো, 4 চাকা বিশিষ্ট এই পুলিশ কারটি। দেখো, নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে একটি অ্যাম্বুলেন্স। দেখো, খুবই সুন্দর একটি অ্যাম্বুলেন্স আমি পেয়ে গেলাম। দেখো, 4 চাকা বিশিষ্ট এই হোয়াইট কালারের অ্যাম্বুলেন্সটি দেখার মতো টয় ভেহিকেলস। দেখো, হসপিটাল লেখা, 911 নাম্বার দেওয়া আছে এখানে। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে একটি মিনি সাইজের বাস। দেখো, খুবই সুন্দর একটি বাস। দেখো, ইয়েলো ব্ল্যাক হোয়াইট কালার কম্বিনেশনের 4 চাকা বিশিষ্ট এই মিনি সাইজের বাসটি। দেখো, দেখার মতো টয় ভেহিকেলস। নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক। খুবই সুন্দর একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক এই মাত্র আমি হাতে তুলে নিলাম। 6 চাকা বিশিষ্ট এই কনস্ট্রাকশন মিক্সার ট্রাকটি। দেখো, গ্রিন হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশনের অসাধারণ একটি টয় ভেহিকেলস। দেখো, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে একটি রেসিং কার। খুবই সুন্দর চিপ প্লাস্টিকের 4 চাকা বিশিষ্ট এই রেসিং কারটি দেখার মতো টয় ভেহিকেলস। দেখো, ওয়াও অসাধারণ একটি টয় ভেহিকেলস। এটাকেও নিয়ে নিব কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে একটি বাজার। এই বাজারের মধ্যে পড়ে আছে একটি ক্যারিং ট্রাক। দেখো, খুবই সুন্দর একটি ক্যারিং ট্রাক এই মাত্র আমি হাতে তুলে নিলাম। 6 চাকা বিশিষ্ট গ্রিন হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশনের চমৎকার একটি ক্যারিং ট্রাক। দেখো, ক্যারিং ট্রাকটি। ওয়াও, হো, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে একটি বিগ সাইজের পুলিশ কার। খুবই সুন্দর একটি পুলিশ কার এই মাত্র আমি হাতে তুলে নিলাম। দেখো, হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশনের 4 চাকা বিশিষ্ট এই পুলিশ কারটি। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে BMW X6 মডেলের পুলিশ কার। হো, দেখো উপরে সাইলেন্স বাতি রয়েছে। অসাধারণ একটি টয় ভেহিকেলস পুলিশ কার। দেখো, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। গাইস ওয়াও গাইস দেখো, এখানে পড়ে আছে একটি স্পোর্টস বাইক। ওহো, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটি স্পোর্টস বাইক পেয়ে গেলাম। দেখো, সামনে রয়েছে একটি হুইলস, পিছনে রয়েছে সাপোর্টিং হুইলস রয়েছে দুটি। টোটাল 4টি হুইলসের এই স্পোর্টস বাইকটি দেখার মতো টয় ভেহিকেলস, ইয়েলো ব্ল্যাক গ্রে কালার কম্বিনেশনের। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটি স্পোর্টস বাইক পেয়ে গেলাম।
এটাকে নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে কিন্তু একটি বুলেট ট্রেন। ওহো, চমৎকার একটি বুলেট ট্রেন এই মাত্র আমি হাতে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, দেখো নিচে রয়েছে 4টি চাক্কা। অসম্ভব সুন্দর একটি বুলেট ট্রেন এই মাত্র আমি পেয়ে গেলাম। ওহো, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এই এত উপরে একটি সিএনজি কিভাবে এলো। দেখো খুবই সুন্দর একটি ইন্ডিয়ান সিএনজি, অসাধারণ একটি টয় ভেহিকেলস। দেখতেই পাচ্ছ তোমরা 3টি চাক্কা বিশিষ্ট এই ইন্ডিয়ান সিএনজি অটোরিকশাটি দেখার মতো টয় ভেহিকেলস আমি এই মাত্র হাতে তুলে নিলাম। তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, আশা করি তোমরা চিনতে পেরেছো। এটি হলো একটি ইন্ডিয়ান সিএনজি অটো। ওয়াও, হো হো, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি জিপ। দেখো চমৎকার একটি টয় ভেহিকেলস। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটি জিপ। দেখো ব্ল্যাক ইয়েলো কালার কম্বিনেশন, হাই পাওয়ারের 4টি চাকা বিশিষ্ট এই জিপটি দেখার মতো টয় ভেহিকেলস আমি এই মাত্র এই কলা গাছের উপর থেকে নিয়ে নিলাম। তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এটাকেও নিয়ে নেব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম একটি ম্যাকুইন কার। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ম্যাকুইন কার আমি হাতে তুলে নিলাম। দেখো রেড ইয়েলো কালার কম্বিনেশনের 4 চাকা বিশিষ্ট এই ম্যাকুইন কারটি। দেখো লাইটিং ম্যাকুইন কার। হো, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি স্কুল বাস। খুবই সুন্দর একটি স্কুল বাস আমি এই মাত্র হাতে তুলে নিলাম। দেখো ইয়েলো ব্ল্যাক কালার কম্বিনেশনের 4 চাকা বিশিষ্ট এই স্কুল বাসটি দেখার মতো টয় ভেহিকেলস আমি এই কলা গাছের ডাল থেকে নিয়ে নিলাম। এটি দেখো চমৎকার চমৎকার একটি স্কুল বাস। দেখো হার্ড প্লাস্টিকের এই স্কুল বাসটি দেখার মতো টয় ভেহিকেলস। এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি ডাবল ডেকার বাস। ওহো, খুবই খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ চমৎকার চমৎকার একটি ডাবল ডেকার বাস। ও ব্লু হোয়াইট কম্বিনেশন। দেখো 6 চাকা বিশিষ্ট এই ডাবল ডেকার বাসটি দেখার মতো টয় ভেহিকেলস আমি এই মাত্র হাতে তুলে নিলাম। দেখো ওয়াও, এটাকেও নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি স্পাইডারম্যান কেজি কার। ওহো, দেখো খুবই সুন্দর একটি স্পাইডারম্যান কার। দেখতেই পাচ্ছ ব্ল্যাক ইয়েলো কালার কম্বিনেশনে 4 চাকা বিশিষ্ট এই স্পাইডারম্যান কারটি। দেখো ওহো, কত সুন্দর একটি পরিবেশের মধ্যে চলে এসেছি আজকে ভিডিও করার জন্য। দেখতেই পাচ্ছ তোমরা আমার হাতে রয়েছে একটি স্পাইডারম্যান কেজি কার। ওয়াও, এটাকে নিয়ে নিব আমার এই কালেক্টিং বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে রয়েছে একটি ওয়েল ফয়েল ট্রাক। দেখো অসম্ভব সুন্দর একটি ফয়েল ট্রাক। দেখো 6 চাকা বিশিষ্ট এই ফয়েল ট্রাকটি দেখার মতো টয় ভেহিকেলস। ইয়েলো রেড ব্লু ব্ল্যাক কালার কম্বিনেশনের চমৎকার একটি ফয়েল ট্রাক। দেখো ওয়াও, নিয়ে নিব এটি আমার কালেক্টিং বাস্কেটের মধ্যে। তো গাইস,
একে একে কালেক্ট করতে করতে এই সম্পূর্ণ বাস্কেটটি ভরে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।